শ্রাবণ মাস মানেই মেঘের গর্জন, অবিরাম বৃষ্টি আর এক অদ্ভুত মন কেমন করা অনুভূতি। এই বর্ষার ধারা যেন মানুষের মনের সুপ্ত বেদনা, হারিয়ে যাওয়া স্মৃতি আর অপূর্ণ প্রেমের গল্পগুলোকে নতুন করে জাগিয়ে তোলে। শ্রাবণের সাথে অপূর্ণ প্রেমের সম্পর্ক অত্যন্ত গভীর ও আবেগপ্রবণ। আকাশের বুক চিরে নেমে আসা বৃষ্টির ফোঁটাগুলো যেন অপূর্ণ ভালোবাসার জমে থাকা দীর্ঘশ্বাস। চারপাশের ভেজা হাওয়া আর ঝিরঝির শব্দ একাকী মনে পুরনো স্মৃতির চাদর টেনে আনে। বৃষ্টির দিনে প্রিয় মানুষকে কাছে না পাওয়ায় কষ্ট বহুগুণ বেড়ে যায়। যে কথাগুলো কখনো প্রিয়জনকে বলা হয়নি, শ্রাবণের মেঘেরা যেন তা আকাশে জমায়। পুরনো চিঠি, ঝাপসা ছবি বা চেনা গন্ধ বৃষ্টির দিনে হঠাৎ যেন তীব্র হয়ে ওঠে। অপূর্ণতা মানেই ব্যর্থতা নয়, অনেক সময় এই না পাওয়ার বেদনা এক পবিত্র সুন্দর রূপ নেয়। প্রকৃতি যখন মেঘে ঢাকা থাকে, তখন মানুষের মন বাইরের জগৎ থেকে গুটিয়ে নিজের ভেতরে প্রবেশ করে। জীবনের না মেলা হিসেবগুলো তখন বৃষ্টির শব্দের সাথে মিলে একাকার হয়ে যায়। পুরনো ক্ষতগুলো সারিয়ে তোলার বদলে শ্রাবণ তাদের আরো বেশি জীবন্ত করে তোলে। ৩৩টি নিঃসঙ্গ শ্রাবণ ঝরে গেল, কেউ কথা রাখেনি। বুকের ভেতর জমে থাকা পুরনো লোনা দাগ মুছতে কেউ আসেনি। তবু আমি বলি, এই মত্ত শ্রাবণে, মেঘের এই উন্মাদ ভাঙনে তুমি এসো না। শ্রাবণ শেষ হলে এসো। এখন আকাশ জুড়ে কাজলা মেঘের ভার, এই জনপদে নেমে এসেছে গভীর আধার। তুমি যদি এই প্লাবনের দিনে আসো, আমার চোখের নোনা জল আর আকাশের এই অভিমানী ধারা একাকার হয়ে মিশে যাবে লোনা সমুদ্রের নীরব আলিঙ্গনে। তুমি হাহাকার আর বৃষ্টির শব্দ আলাদা করতে পারবে না, তুমি শুধু ভেজা নীরবতাই শুনতে পাবে। তাই অপেক্ষা করো, শ্রাবণ শেষ হলে এসো তুমি। শরতের বিজন উঠোনে ঝরে পড়া শিউলির মতো শান্ত হয়ে, নদীর নির্জন বাঁকে থেমে থাকা নৌকোর ছায়ার মতো স্থির হয়ে, অথবা ভোরের প্রথম রোদ্দুরের সেই স্নিগ্ধ আর কোমল স্পর্শ হয়ে। মেঘের সেই বজ্র দামামা যেদিন থেমে যাবে, কাশফুলেরা যখন হাওয়ার দিকে ঝুঁকে পড়বে নিঃশব্দে নতজানু সমতলে, সেদিন তুমি এসো। আমার সমস্ত প্লাবন যখন ফুরিয়ে যাবে, চোখের ভেতরের জল যখন ধীরে ধীরে আলো হয়ে শুকিয়ে যাবে, তখন অস্তিত্বে নিভৃত কোনো নীরব প্রান্ত থেকে খুব ধীরে, খুব গোপনে শ্রাবণ শেষ হলে তুমি এসো। শ্রাবণ শেষ হলে তুমি এসো। শ্রাবণ শেষ হলে তুমি এসো। তুমি সারা শরীর যেন বৃষ্টি হয়।